এবার তুতুলকে আয়নের বাড়িতে থাকতে দেয় আয়ান ও মনির মধ্যে বিশাল এক তর্কাতর্কির সৃষ্টি হবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 925তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন তুতুলকে তার মা বাড়ি থেকে বের করে দেবার কারণে এবার আয়ান তুতুলকে তাদের বাড়িতে রাখার সিদ্ধান্ত নেবে, কিন্তু এই ব্যাপারটি মনি স্বাভাবিকভাবে মেনে নিতে পারবে না। মনি এক পর্যায়ে আয়ানকে বলবে, আচ্ছা তুমি যে সিদ্ধান্তটি নিয়েছো এটি কি ঠিক হয়েছে? যে মেয়ের সাথে তোমার বিয়ে হবার কথা ছিল আর যে মেয়ের সাথে তোমার বিয়েটি ভেঙে গেছে সেই মেয়েকে নিয়ে তুমি এক ছাদের নিচে কিভাবে কাটাবে? তখন আয়ান বলবে, শোনো মনি, ওর একটা বিপদের সময় যাচ্ছে, সুতরাং ওর বিপদটা কেটে গেলে ও নিজে থেকে এই বাড়ি থেকে বের হয়ে যাবে, ওকে নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। আর অন্যদিকে তুতুলের মাকে দেখা যাবে সে অফিসের মধ্যে বসে মনে মনে ভাববে, নোভার মতো একটা অহংকারী মেয়েকে আমি সাইজ করে ফেললাম, কিন্তু মনির মতো একটা গেয় ভূতকে আমি এখন পর্যন্ত সাইজ করতে পারিনি। তবে এরকমটা আর কখনোই হবে না। আমি খুব শীঘ্রই মনিকে সাইজ করতে চলছি, কারণ আমার হাতে যে মেডিসিনটি রয়েছে এই মেডিসিন দ্বারাই মনিকে আমি বশ করে ফেলবো, আর সেটা একদম ফাইনালভাবেই ওকে বশ করব। আর এর জন্য আমাকে মনির সাথে একটু অভিনয় করতে হবে, মনির সাথে আমার ভালো ব্যবহার করতে হবে, যাতে করে মনি আমার মনের মধ্যে কী আছে এগুলো যাতে সে বুঝতে না পারে। এইসব ভাবতে দেখা যাবে এবার তুতুলের মাকে। আর অন্যদিকে রুনার উকিলকে দেখা যাবে সে এবারও রুনাকে মামলায় হারিয়ে দেবে, কারণ রুনার উকিল অলরেডি শরাফত সাহেবের কাছ থেকে টাকা খেয়েছে এবং শরাফত সাহেব তাকে বলেই দিয়েছে যে যেভাবে হোক রুনা যেন মামলায় জিততে না পারে। আর রুনাকে যখন এভাবে হারিয়ে ফেলবে ঠিক তখনই রুনার হারাকে কাজে লাগিয়ে এবার রুনাকে বিয়ে করার সিদ্ধান্ত নেবে শরাফত সাহেব। আর এজন্যই শরাফত সাহেব রুনাকে হারিয়ে দেবার জন্য রুনার যে উকিল রয়েছে তাকে টাকা খাওয়াবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।